হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল বেঙ্গল ডগ লাভার। আমি অজয়, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি রাত এখন অনেক হয়েছে, আমি বোঝোর সব কটা বেবিকেই খাওয়াবো, তো সেটাই তোমাদের একটু দেখাবো। তো চলো ডিরেক্ট ওখানেই যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ সামনে মিক্সিটা রাখা আছে, তো আমি মিক্সিটা গুলে নিয়েছি মোটামুটি, বাকিটা একটু ভালো করে গুলে নেব। দেওয়ার ছিল আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে অলরেডি গোলা হয়ে গেছে। তো এবার গুছিয়ে নিয়ে যাব উপরে। তো মাপ এটা ফিটিং বোতলটা দিয়ে আমি মেপে নিই তাহলে কতটা দিই। তো চলো ডিরেক্ট একদম ওপরে গিয়ে দেখা হচ্ছে, কারণ এগুলো সব আমাকেই নিয়ে যেতে হবে। তো চলো ওপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি ওপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এগুলো একটু হেঁটে দিই। তো আমি একটু ক্যামেরাটা ফ্লিপ করে দেখাবো। অ্যাকচুয়ালি বোঝো এখানে আছে, বোঝো বেরিয়ে খাঁচায় আছে। তো আমি আগে বোঝোকে সোনাইয়ের ঘরে করে দেবো। এটা সোনাই, বোঝো সোনাইয়ের ঘরে চলে গেছে। তো চলো একদম খাবারের জায়গাগুলো নিয়ে আমরা ভেতরে যাই। ওয়েট, তো ওরা বুঝতেই পেরে গেছে দেখে যে এবার খাবে, তো সেই কারণে ওদের এত এক্সাইটমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। এখানটা করেই থাক, যাতে ওদেরকে বের করাটাও তোমরা দেখতে পাও। শুধু জাস্ট তোমরা মানে ওদের এক্সাইটমেন্টটা দেখো খালি। তো এটাতেই ওরা খাবে। মেপে নিয়ে একজন একজন করে দেবো। তো আমি একজনকে ছাড়বো জাস্ট, তারা একটু নিয়ে নিই, নাহলে সবাই একসাথে বেরিয়ে পড়বে। অনলি ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ যে সবাই একসাথে বেরোবে বলে ছুটি করছে, কিন্তু সবাইকে তো একসাথে বের করা যাবে না। তো আমি একজনকেই বার করেছি। তো সেবাবু বেরোতেই খাওয়া শুরু করে দিয়েছে, তোমরা জাস্ট দেখছো, আর আমাকে নতুন করে কিছু বলতে হচ্ছে না। তো একজন করে খাওয়ানোর মানে এটাই যে সবাইকে একসাথে দিয়ে দিলে কি হবে, যে কে কতটা কি খাবে না খাবে সেটা তো বুঝতে পারবো না। তো একটা মাপ অনুযায়ী একজন করে সবাই খাবে, তারপর যেটা বাঁচবে সেটা সবাইকে একসাথে দিয়ে দেবো, সেটাও খাবে, তোমাদেরকে সেটাও দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখছো এরা একজন করে খাচ্ছে, তো ভিডিওটা দেখো, এনজয় করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো খেয়ে একদম সাফু করে দিয়েছে। তবে এখন মুখটা একটু মুছিয়ে দিই এবং বাকি আর একটা খাবার বেড়ে ফেলি, আরেকজনকে নিয়ে আসি। তো এইভাবে এখন একটু সাইডে থাক, যে কোনো আরেকজনকে নিয়ে আসি, খাবারটা দিয়ে দিই। কে আসবে আচ্ছা তুমি ওয়েট, সবাই খাবে, দাঁড়াও। তুমি আবার খেতে শুরু করলে কেন? তোমরা দেখতে পাচ্ছ এই বাবু বসে আছে, এনার খাওয়া হয়ে গেছে। তুমি একটু সামনে এসো। তো এই বাবুর খাওয়া হয়ে গেছে, ওই বাবু খাচ্ছে, খাক। বন্ধুরা এই দু বাবুর খাওয়া হয়ে গেছে, জাস্ট থালা একদম সাফু। তো এবার এদের দুজনকে একটু সাইডে রেখে আরেকজনকে বার করতে হবে। তো এই দুজনকে একটু সাইডে রাখি আমি। অনেক কে আসবে খাবার পুরো উল্টে দিয়ে খাচ্ছে। কি জোরে কামড়ে দিয়েছে আমাকে। তোমাদের চিনে খাওয়া গেছে, তুমি তো খেয়েছো কম, মাগানো তো বেশি করেছো। হ্যাঁ চল বাইরে। বন্ধুরা
এদের একদিন করে সবারই খাওয়া হয়ে গেছে। তো আমি এখন এদের সবাইকেই ঢুকিয়ে দেবো, দিয়ে বাকি যে খাবারটা আছে সেটা তো বন্ধুরা আমি একে একে সবাইকে খাইয়ে ঢুকিয়ে দিয়েছি মোটামুটি। সবাই এখন ভিতরে খেয়ে নিয়েছে ওদের খাবারটুকু। এবার যে ব্যাপারটা হচ্ছে, তো এবার বিষয়টা হচ্ছে যে খাবারটা বাকিটুকু বেঁচেছে, তো সেটা আমি একবার এখানে দিয়ে দেব। এক সেকেন্ড আমি দিয়ে দিলাম। সবগুলোকে একসাথেই ছাড়বো, তো দেখা যাক কে কতটা খেতে পারে বাকিটা। তো আমি এখন ছাড়বো, এবার জানি না উল্টে দেবে কিনা, তো দেখা যাক। আমি ছেড়ে দিয়েছি, আমার মনে উল্টেই দিত, না ধরলে আমি থালাটা। সবাই আমার কাছে চলে এসছে, সব ভেবেছে আমি খেতে দিই। 2-3 দিন তো জায়গায় করতে পারছে না, বুঝতে পারছে না ঠিকঠাক। একটু সাইড করে দিই যাতে খেতে পারে সবাই। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে 5 জন খাচ্ছে। আমি একটুখানি হেল্প করে দিই ওদেরকে। তো বন্ধুরা চলো ওরা সব খেয়ে নিক। তোমরা দেখতে পাচ্ছ প্লেট মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমার কাজ হবে এটা যে মাখামাখি করেছে সেগুলোকে একটু পরিষ্কার করে দিয়ে আবার খাঁচায় দিয়ে দেওয়া। তো বন্ধুরা তোমরা সবাই দেখলে বছর বেবিদের কীভাবে আমি কি খাওয়ালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করো। আর থ্যাংক ইউ সো মাচ 100 সাবস্ক্রাইব করার জন্য বন্ধুরা, থ্যাংক ইউ সো মাচ। এভাবেই পাশে থেকো। আর ভিডিওটি যারা নতুন দেখছো, যারা চ্যানেলে নতুন এসছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল বাটনটা প্রেস করে দিও, যাতে বন্ধুদের যে কোনো ভিডিও ছাড়লে তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো টাটা।